এবারে আমাদের ফার্স্ট ক্লাসে যেগুলো শেখানো হয়েছে সেগুলো আবার রিপিট করছেন ম্যাম, আপনাদের সবার জন্য। আপনারা একবার দেখে নিন কতটা কি শিখতে পারছেন। চালাতে হয় প্রথম আমি সেটা শেখাচ্ছি। দেখো, প্রথমে এটা মেশিনের কিছু পার্টসের নাম একটু জেনে নাও। এটার নাম হচ্ছে ব্যালেন্স হুইল। নিচের যে বড় চাকাটা এটাকে বলা হয় ফ্লাই হুইল। আমরা যেটাতে পা রাখবো সেটা পাদানি, সুতো রাখবো এটার নাম হচ্ছে স্পুল পিন। নিচে যে লিফটারটা, এই প্রেসার ফুডটা ওঠা নামার জন্য যেটা ব্যবহার করবো এটার নাম লিফটার। তো আমরা প্রথমে কি করব, মেশিন যদি ব্যালেন্স হুইলটাকে আস্তে আস্তে ঘুরিয়ে প্যাডেলটাকে এক লেভেলে করব। হয়েছে? সবাই দেখেছো? তারপরে আমরা কি করব, পাটা রাখবো আর ব্যালেন্স হুইলটাকে নিজের দিকে একবার থেকে দুবার ঘোরাবো, তারপরে নিজের দিকে মেশিন আস্তে আস্তে ঘুরতে থাকবে। এটা হচ্ছে ফার্স্ট মেশিনে কিভাবে ব্যালেন্স নেবে। হলো? এরপরে আমরা কি করব, একটা কাপড় নিয়ে মেশিনটাতে ফার্স্ট আমরা যে সেলাই প্র্যাকটিসটা করব, এবার ব্যালেন্স নিয়ে প্র্যাকটিস করতে করতে তারপরে আমরা করব প্রেসার ফুডটা আস্তে করে নামিয়ে রাখবো এক চাপ দূরত্ব। এটা এক চাপ দূরত্ব বলে এখানে যে দুটো চাপ দেখতে পাচ্ছ মাঝখানে নিডিল যাচ্ছে, এটা হচ্ছে এক চাপ, অর্থাৎ দু সুতের হিসাব। এখনই বললাম, এই যে ফিতা আমরা শিখালাম না, এই যে 1 ইঞ্চির মধ্যে দুটো সুতোর হিসাব, সেটা দেখবে এই চাপটারই কাজ করে। দেখো, দেখেছো? দেখো দুটো দাগ। তাহলে এবার আমরা সেলাই সবসময় যখন প্র্যাকটিস করব না, সূচের দিকে দেখবো না, আগে আমরা চাপটা ফলো করব। চাপটা, এই যে কাপড়টা রাখা আছে, চাপের যেইভাবে রাখা আছে, যতটা দূরত্বে রাখা আছে, সেটাই যেন সেইভাবেই থাকে আগাগোড়া সেলাই প্রথম থেকে সেলাইয়ের শেষ পর্যন্ত। তাহলে জানবে তোমার সেলাইটা সোজা যাবে। ঠিক আছে, আমি চালাচ্ছি, দেখো। প্রথমে আমরা ব্যালেন্স মানে ঠিক করবার জন্য মেশিনটা প্র্যাকটিস করলাম। তারপরে আমরা কাপড় দিয়ে এই সুতো না লাগিয়ে, ববিন কেস না লাগিয়ে কিছুক্ষণ আমরা এই মেশিনটাকে এইভাবে প্র্যাকটিস করব। ফুটোগুলো যে মেশিনের নিডিলের যে ফুটোগুলো পড়ছে, ওই ফুটোগুলো একইভাবে যাচ্ছে কিনা আমরা অবশ্যই এটাকে ভালো করে ফলো করব। তাহলে কি হবে, শুরু থেকে তোমাদের মেশিন ভালোভাবে সোজা মানে ব্যালেন্স সোজা যাবে। কেমন, সবাই বুঝতে পেরেছো? ম্যামের এটা ফার্স্ট ভিডিও, তাই কথা বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই মার্জনা করবেন। ধন্যবাদ।